বন্ধুরা, আমরা যে চিকেন লেগ খেয়ে থাকি তুমি কি কখনো লক্ষ্য করেছো এই চিকেন লেগের ভিতর কি থাকতে পারে? চলো তাহলে মাইক্রোস্কোপ যন্ত্রের সাহায্যে দেখা যায়। প্রথমে এটাকে পর্যবেক্ষণ করার জন্য মাইক্রোস্কোপ যন্ত্রের নিচে রাখবো। এই তো, এটাকে আমরা প্রথমে 100 গুণ জুম করে দেখবো। আর বন্ধুরা, তোমরা যে চিকেন লেগের ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কোষ প্রাচীর। আর 400 গুণ জুম করে দেখার পর তুমি অবাক হয়ে যাবে। এর আগে বন্ধুরা, তুমি যদি আল্লাহকে ভালোবেসে থাকো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। আর আমি জানি তোমরা অনেক ভালো মনের মানুষ, তাই লাইক করবে। আর এখন 400 গুণ জুম করার পর তোমরা দেখতে পাচ্ছ যে চিকেন লেগের ভিতর কি কি থাকতে পারে। আর আমরা সব সময় এগুলোই খেয়ে থাকি।